আমার বাড়ি। কি সিগন্যালে বাড়ি না, একটু ভেতরে গেছে। এটা হচ্ছে ওদের মাটন কিমা র্যাপ। বাড়িতে এসে একটা বড় সারপ্রাইজ পেলাম। গুড ইভিনিং, আজকে হচ্ছে 19 জানুয়ারি আর এখন বাজে 6:15। এটা একটা মিনি ব্লগ হতে চলেছে। আসলে কোনো প্ল্যান ছিল না। স্তোবান কালকে রাতে অনেক লেটে ঘুমিয়েছে, 3:15 অলমোস্ট, আর খুব কষ্ট করে ঘুমিয়েছে। আর সকালেও তাড়াতাড়ি উঠে গেছে 8টা নাগাদ। আমাদেরও ঘুম তেমন হয়নি, হয় যে ওর সেকেন্ড ফেজ অফ টিথিং স্টার্ট হয়েছে, তো তার জন্য ওর ঘুম খুব হ্যাপাজার্ড যাচ্ছে আর একটু পেটও ঠিক যাচ্ছে না। তো আমরা যত পারছি চেষ্টা করছি ওকে হাসানোর, খেলানোর, যাতে ও ক্র্যাঙ্কি না হয়। তো আজকে সকাল থেকেই মুড তেমন ভালো ছিল না, ঘুমও হয়নি, শরীরও ভালো নেই। তো একটা ইনফ্যাক্ট ইনভিটেশন ফান রেসিডেন্সি থেকে, তো আমরা নানা রকমের রিজনের জন্য ভাবলাম যে না যাব না। তো লাস্টে সপ্তাহ বললো যে চলো তাহলে আমি তোমাকে নিয়ে বাইকে করে বেরোই। আর আমি লাস্ট বাইকে বেরিয়েছিলাম মানে প্রেগনেন্সির আগে, লাস্ট ভাইজ্যাক ছিল, তারপর ঝাড়গ্রাম গেছিলাম। ঝাড়গ্রামটা লাস্ট ছিল। তো তারপর থেকে আমি বাইকেও উঠিনি। তো এটা আমার প্রেগনেন্সির পর ফার্স্ট বাইক রাইড হবে। তো আমরা যাচ্ছি আমাদের একটা খুব ফেভারিট জায়গায়। তো সেই জায়গাটা তোমরা ওখানে গিয়ে দেখতে পাবে। হাওয়া চেক করতে পাম্পে ঢুকলাম আমরা। মা বাবা স্তোবান এটাতে আছে। এখন হালদিরামের সিগন্যালে দাঁড়িয়ে আছি। এখানেই আমার বাড়ি। কি সিগন্যালে বাড়ি না, একটু ভেতরে গেছে। ওই হলো। পৌঁছে গেছি আমরা সিটি সেন্টার 2 আপাতত। এখানে আমাদের দুটো কাজ আছে। একটা হচ্ছে যে সপ্তষী হিসাবে লেন্স কাটে, ওর চশমা একটু প্রবলেম হয়েছে। আর সেকেন্ড হচ্ছে যে আমি যাবো লেন্স কাটের পাশে নিউ আছে, নিউতে আমার একটা ফাউন্ডেশন কিনতে হবে। কম্পারেটিভলি ফাঁকাই আছে। হেলথ অ্যান্ড গ্লোতে একটা অফার চলছে যে 2000 রুপিজের যদি কেনাকাটা হয় তো তাহলে ওটার ওপর ওরা 2000 রুপিজেরই ক্যাশব্যাক দিচ্ছে। সেটা মার্চ থেকে জুনের মধ্যে তুমি এভরি মান্থ 500 রুপিস করে রিডিম করতে পারো। ওদের অ্যাপেও করতে পারো বা যে কোনো স্টোরেও করতে পারো। তো বডি ওয়াশটা নেওয়ার প্ল্যান ছিল না, বাট এই অফারের লোভে পড়ে ওটা নিয়ে নিলাম। মা বাবারা এখানে দাঁড়িয়ে আছে স্তোবানকে নিয়ে। আমরা এখানে জিনিসগুলোকে ড্রপ করে দেবো গাড়িতে, তারপর বেরিয়ে পড়বো। স্তোবানের সামনে হেলমেট পরে গেলাম, নাহলে ও যদি চিনে যেত তাহলে ও ছাড়তো না। তো ওর জন্য আমি আর হেলমেট পরে ওর সামনে গেলাম।
হচ্ছে সৌরভ। দেখে ভয় পাচ্ছে, কাঁদছে, দেখি মাকে দেখে কি করে। চিনতে পেরেছে। এবার দেখুন আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা চলে এসেছি নিউ টাউনে ক্লক টাওয়ারের পাশে ফুড ট্রাকসে। এখানে একটা স্পেশাল ফুড ট্রাকে এসেছি, সেটা হচ্ছে কাবাব মে হাড্ডি। আমাদের ফুড ট্রাক খুব পছন্দ। আমরা যখন অস্ট্রেলিয়াতে থাকতাম ওখানে ফুড ট্রাকস খুব প্রচলিত ছিল। তারপর ইন্ডিয়াতে আসার পর আমি খুব খুঁজেছিলাম, এটা কথা বলছি 2019-এর। তো তখন এত ছিল না। তো তারপর যখন ফুড ট্রাকস এলো কলকাতাতে, আই ওয়াজ সুপার এক্সাইটেড। যখন সুমান খুব ছোট ছিল, ও রাত্রিবেলায় ঘুমাতো না, তো যখনই ঘুমাতো না আমরা ওকে নিয়ে গাড়িতে বেরিয়ে পড়তাম। আর সবসময় এমন জায়গা খুঁজতাম যেটা অনেক রাত অবধি খোলা থাকে, যাতে সুমান গাড়িতে ঘুমিয়েও পড়লো, আমরা কিছু খেয়ে নিলাম। তো আমরা তখন এই কাবাব মে হাড্ডিতে প্রচণ্ড আসতাম। ওদের এই আউটলেটটায় আমরা ফার্স্ট টাইম আসছি। আমরা আগে যেতাম আকাঙ্ক্ষা মোড়ের আউটলেটে, ওটাই ওদের অরিজিনাল ছিল, তারপর এটা নতুন খুলেছে। তো আর ওটার ওনার যে সৌরভ ইজ আ সুইট হার্ট। একবার তো আমরা এত লেট করেছিলাম যে ওর ফুডট্রাক বন্ধ হয়ে গেছিলো, লোকজন চলে গেছে, স্টিল হি ওয়েটেড ফর আস, ও আমাদেরকে ফ্রেশ বানিয়ে দিল। তো এটা আমার খুব ফেভারিট জায়গা। এটা হচ্ছে ওদের রাইস প্ল্যাটার। স্পেশাল শাউট আউট টু দেয়ার মাটন কিমা র্যাপ অ্যান্ড রাইস প্ল্যাটার। এটা ইজ লাভ। তো আমরা যখনই আসি মাটন কিমা র্যাপ আর রাইস প্ল্যাটার ফিক্স। এদের কাবাবসও দারুণ, এদের বিরিয়ানিও দারুণ, আর এদের মোমোজ এখনও ট্রাই করিনি, ওটা ট্রাই করতে হবে। তাছাড়া এটা আপাতত দুটো আছে, আরও অর্ডার আসছে। এটা হচ্ছে ওদের মাটন কিমা র্যাপ। আমাদের ডিনার ডান। তো আমরা যাব ট্রাক ওনারের। সৌরভের সাথে দেখা করি। হ্যালো সৌরভ, হ্যালো, হাউ আর ইউ? ফাইন। তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আমি তো কাবাব মে হাড্ডির ব্যাপারে অনেক বলেছি, বাট তোমার থেকে শুনতে চাই যে হাউ ডিড ইউ স্টার্ট, হোয়াট ওয়াজ ইউর ভিশন? স্টার্ট করেছি 2018-তে। ওকে। 2018 15 অক্টোবর হবে, পুজোর সময় থেকে স্টার্ট করেছিলাম। তো প্রথমে দাঁড়াতাম হচ্ছে নবীন সরকার স্ট্রিট সামনে, তারপর ওখান থেকে শিফট করে গেটের বাইরে অপোজিটে, তারপরে নিজের লোকেশনটা জানো আকাঙ্ক্ষা। তো এটা শুরু করেছি জুলাইতে, এই সেকেন্ডটা। তো এটা এখানে আসার পরে তোমার ফুড ট্রাক খুলবে এই কনসেপ্টটা কোত্থেকে? খাবার খেতে তো ভালোই বাসি, তো কিয়স্ক ভাবছিলাম। তো তখন কলকাতাতে ফুড ট্রাকের এত ডিমান্ড ছিল না, লোকে জানতো না। এবার আমি যখন খুলেছি সময়, তখন হয়তো আমার আইটেমগুলো না দেখে বলতো চপ আছে কিনা, ফ্রাই আছে কিনা, এরকম হতো। তো তারপরে আস্তে আস্তে তো লোকে এখন ফুড ট্রাক হয়ে গেছে, এখন দেখছো অনেক ফুড ট্রাক দাঁড়িয়ে আছে। আর মানে এরপর তোমার প্ল্যানস কি? এরপরে হচ্ছে আরো ফুড ট্রাক করবো। আরে নাইস, উই আর উইথ ইউ। যে রেস্টুরেন্ট করবো না, ফুড ট্রাকই করবো না। অ্যান্ড উই অ্যাবসলিউটলি লাভ ফুড ট্রাকস। আর তোমারটা তো আই ডোন্ট নো একটা আলাদা কানেকশন আছে কিনা, তোমার একটা সব থেকে বেশি। চলো আজকে একটু ডেটে যাবে বা কোথাও, আমি ফুড ট্রাক আজকেও আমাকে অনেক কটা অপশন দিয়েছে, তো আমি বললাম না ফুড ট্রাকই যাই। একদম পারফেক্ট ছিল। ওকে, সো আমরা আজকে এখানেই ক্লোজ করছি সৌরভের ইন্টারভিউ। থ্যাংক ইউ সো মাচ সৌরভ, লাভলি ডিনার। থ্যাংক ইউ, গুড নাইট, থ্যাংক ইউ। তো এখন স্তোমানকেও খাইয়ে দিলাম গাড়ির মধ্যে, ওর জন্য খাবার নিয়ে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়ি যাওয়ার সময় যদি কিছু ক্লিপিংস তুলতে পারি তুলবো। বাড়িতে এসে একটা বড় সারপ্রাইজ পেলাম। এইগুলো সব এসছে ব্যাঙ্গালোর থেকে, দিদি পাঠিয়েছে, সপ্তর্ষির দিদি। তো ফার্স্টেই হচ্ছে এটা হচ্ছে কেরালার পিওর নারকেল তেল। এটা তো মানে আমি সব জায়গায় খুঁজে খুঁজে পাচ্ছি না, অনেকজনকে বলেছি, কেউই এনে দিতে পারেনি। দিদি এটা স্পেশালি সুবানের জন্য পাঠিয়েছে। আর এসছে সুবানের জন্য খেলনা, পিয়ানো, কিছু কার্ডস, প্লেইং কার্ডস, সিপার, ডাইনোসর,
আরো অনেক র্যাটেলস, কিছু টয়েস, আর এতগুলো বেবস, ভরে ভরে বেবস। আর আমার জন্য স্পেশাল এসছে, যারা ব্যাঙ্গালোরে থাকো তারা জানবে যে এটা কি। আনন্দ হচ্ছে ওখানকার একটা খুবই ফেমাস মিষ্টির দোকান, ওর লাড্ডু আর মাইসোর পাক। তোমাকে এত এক্সাইটেড খুব কম দেখি আমি। আজকে এখানেই তাহলে ব্লগটা এন্ড করছি। আমিও খুশি, তুমানও খুশি, সকালবেলা যে মুড অফ ছিল সেটা আর একদমই নেই। দেখা হচ্ছে তাহলে পরের ব্লগে। অবশ্যই কিছু ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। ভালো থেকো।